আজকে 165তম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী আমাদের স্কুল রিলাইটে আমরা পালন করছি আপনাদের সকলের উপস্থিতিতে। যারা অভিভাবক আছে তাদেরকে আমি শ্রদ্ধা ভালোবাসা জানাই। আমার ছোট ছোট ছেলে ছাত্রছাত্রীরা, আমার বলার কিছু নেই, শুধু একটা কথা বলা তোমাদের মনে রাখা দরকার যে 7ই মে 1861 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবং তিনি জোড়াসাঁকো ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার মৃত্যুর দিনটাও মনে রাখা দরকার 7ই আগস্ট 22শে শ্রাবণ। 7ই আগস্ট 1941 সালে তিনি দেহত্যাগ করেন। এই দুটি কথা মনে রাখবে, 7 আর 7, 7ই মে এবং 7ই আগস্ট। আমি কিছু বলবো না, তবে একটা কবিতা আবৃত্তি করবো, আবৃত্তি পাঠ করবো, আবৃত্তি করবো না পাঠ করবো। আফ্রিকা উদ্ভ্রান্ত সেই আদিম যুগে সস্তা যখন নিজের প্রতি অসন্তুষ্ট সেই নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত। আর সেই অদিতে ঘন ঘন মাথা নাড়ার তিনি রৌদ্র সমুদ্রে বাউ প্রাচীর ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারা অঙ্কিত নারর অন্তঃপুরে। নিভৃত অবকাশ তুমি স্বর্ণ করছিলে দুর্গমের রহস্য। কিনছিলে জল স্থল আকাশের দুর্ভোগ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতির জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। ভীরু করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, সন্তাকে চাচ্ছিলে হার মারাতে। আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুবিনী নদী। হায় ছায়া আফ্রিকা, কালো ঘুমটার নিচেই অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আদিম দৃষ্টিতে। এলো ওরা লোহার হাত করিনি, মুখ জাতির তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা হয়েছে। সভ্যের গর্ব নগ্ন করল আপন নির্লজ্জ মানুষতা। তোমার ভাষাহীন চন্দ্রী বাষ্পাতুরা অন্য পথে পঙ্কিল হয়ে ভুলি তোমার রক্তে উৎপত্তি। দস্যু পায়ের কাটামারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাস। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে ভাসছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদুষ্কাল ঝঞ্ঝ বাতাসের উচ্ছ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, পশুধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল। এসো যুগান্তরের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়ায় ওই মানহারা মানবীর দাঁড়ি। বলুন ক্ষমা করুন হিংস কলাপের মধ্যে, সেই হোক তোমার শত্রুতার শেষ পূর্ণবাণী।